গাইস, ওয়েলকাম ব্যাক টু নিউ মিনি ব্লগ। আজ আমি গেছিলাম মেলাতে, আর মেলায় গিয়ে প্রথমেই যেটা সবার আগে চোখে পড়ে আমার, সেটা হচ্ছে ইয়াররিংস। আর সেরকমই কিছু ইয়াররিংস আজও আমার চোখে পড়েছে, আর সেগুলো আমি দেখো মেলা থেকে কিনে নিয়ে চলে এসেছি। সো চলো তোমাদের সাথে এখন আমি একটা একটা করে সেগুলো শেয়ার করি। সো এটা ছিল ফার্স্ট ইয়াররিং, যেটা ছিল ব্ল্যাকের মধ্যে, আর তোমাদের আমি আগেই বলেছি আমার ব্ল্যাক কালার খুব পছন্দের। আর সেকেন্ড যে ইয়াররিংটা ছিল সেটা হচ্ছে এই যে, এটা ছিল হোয়াইট কালারের মধ্যে। আর থার্ড যে ইয়াররিংটা ছিল সেটা হচ্ছে দুটো কম্বিনেশন, মানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুটো সেট করা। আর এই তিনটে ইয়াররিং কেনার পর আমার ফট করে একটা হার পছন্দ হয়ে গেল, আর এই ইয়াররিংগুলোর সাথে আমি আরেকটা হারও কিনে নিয়ে চলে এলাম। সো দেখো এটা হচ্ছে সেই হারটা। আর তোমাদের কোন ইয়াররিংটা সব থেকে বেশি পছন্দ হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাই বাই।